থাল হচ্ছে একটা স্মল হিল টাউন, যেটা বেসিক্যালি একটা ট্রানজিট পয়েন্ট, এই ট্রানজিট পয়েন্ট টুয়ার্ডস মুন্সিয়ারি। এই ধরনের ছোটো ছোটো টাউনগুলো কিন্তু অনেক কিছু অফার করে, যেগুলো জেনারেলি আমরা মিস করি। তো যে সমস্ত ট্রাভেলাররা একটু টাইম নিয়ে আসেন, রিকোয়েস্ট করবো মাঝে মধ্যে এই জায়গাগুলো একটু এক্সপ্লোর করবেন। এখানকার খাওয়া দাওয়া, এখানকার লোকজন, একটু কী বলবো, একটু অন্যরকম আমাদের শহরগুলোর থেকে। এখানে হঠাৎ করে সন্ধে হয়ে যায় এবং কি বলবো, আই মিন রাত্রি 8টা 8:30 হলে আপনি আর কাউকে এই রাস্তাও পাবেন না। সব কিছু খুব তাড়াতাড়ি এখানে হয়ে যায় দিনের আলো শেষ হয়ে গেলে। Everything is here nowadays, this small towns has developed, and you can find a variety of clothes and accessories and everything. आपका नाम क्या है, एक बार बता देंगे? अजीत मेहता। अजीत मेहता। तो आपको क्या लगता है इस रीजन में टूरिज्म को और भी थोड़ा डेवलप होना चाहिए? डेवलप होना चाहिए, डेवलप नहीं है, मेन चीज़ रोड का ही है, सड़क का है। सड़क अगर सही हो जाए तो सही हो जाए। बिल्कुल। थैंक यू अगेन फॉर योर हेल्प। हेलो हेलो। তো গুড মর্নিং বন্ধুরা, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা রইল। শুভেচ্ছা বলতে আমরা পুজোর খুব কাছাকাছি এবং আমি এখন আছি থালে। আর থাল ভিলেজে বা থাল ছোট শহরটার যে সকালের একটা চিত্র আপনাদেরকে তুলে ধরছি। বেসিক্যালি আমরা এখন থাল থেকে যাচ্ছি মুন্সিয়ারির দিকে, এবং এখন সকালবেলায় স্কুলের বাচ্চারা কি সুন্দর দেখুন, সবাই ওয়েট করে আছে স্কুলের বাস বা গাড়ির জন্য। Small town offers a very different vibes in different point of time. It's early morning, around 7 right now, and I can see a lot of small children, a lot of students. They are going to their respective schools, and it kind of gives a very different vibes in early morning in the hills. सर आपका नाम? जसवंत सिंह। हाँ जी, আচ্ছা, पंतपाल के नाम से গাড়ি জানা जाता है। ইনি আমাদেরকে আজকে মুন্সিয়ারি অবধি নিয়ে যাবেন এবং আমরা এই গাড়িতে করে মুন্সিয়ারি যাব। আমাদের লাগেজ প্যাক হয়ে গেছে, সো বেসিক্যালি এখান থেকে আরও অ্যারাউন্ড 76 কিলোমিটার রাইড, আর আশা করছি 3 ঘন্টার মধ্যে আমরা পৌঁছে যাব। এবং সবথেকে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে, এই গাড়ি যদি আপনারা নেন এখান থেকে থাল থেকে, ইট কস্ট অ্যারাউন্ড 300 রুপিস পার পারসন। এই গরম গরম পরোটা এই কুমাওতে খাওয়ার যে কি মজা আপনাদেরকে বলে বোঝানো কিন্তু খুব শক্ত। এই আলু পরোটা এখানে কিন্তু খুবই ফেমাস, এবং এখানকার ব্রেকফাস্টের একটা কি বলবো মেন আইটেম হিসাবে আপনি কিন্তু এটা পাবেন, সব জায়গায় পাবেন, সমস্ত রেস্টুরেন্টগুলোয় পাবেন। তো আজকে তাহলে আলু পরোটা খেয়ে আমরা চলবো মুন্সিয়ারির দিকে। আমরা কিন্তু এগিয়ে চলেছি মুন্সিয়ারির দিকে। আর যত মুন্সিয়ারির দিকে যাওয়া যায় এরকম ধরনের আপনারা এই ছোট ছোট খচ্চরওয়ালাদের দেখতে পাবেন গ্রুপ করে করে। এরা বেসিক্যালি এখানে পটারের কাজ করে। যত উপরের দিকে যাবেন তত এই ধরনের পটার এবং এদের একটা কমিউনিটি আছে, বিশেষ করে পটার্স এবং শিপ ব্রিডার যারা আছে তাদেরকে দেখা যায়, যারা মানে কি বলবো, বিভিন্ন হিমালয়ের বিভিন্ন প্রান্তে তাদের ভেড়াদের নিয়ে যায়, এবং তাদেরও লাইফ একটা অন্যরকম। তারা মিডোসগুলো থেকে ভেড়াদের সিজন ওয়াইজ বিভিন্ন জায়গায় নিয়ে যায়। ওপর থেকে আস্তে আস্তে তারা নিচে আসে, নিচে এসে তারা সেই ভেড়াগুলোর সঙ্গে তাদের যে ব্যবসা, সেই ব্যবসা পরিচালনা করে। তো তাদের লাইফও খুবই ইন্টারেস্টিং এখানে। আমরা যখন ট্রেক করি বিভিন্ন জায়গায়, এই ধরনের জায়গায়, বিশেষ করে আমরা যখন লাস্ট টাইমও ট্রেক করেছিলাম 2016-তে নন্দাদেবী বেস ক্যাম্পে, তখনও আমরা এরকম অনেক ভেড়াওয়ালাদের সঙ্গে আমাদের দেখা হয়েছিল, এবং তাদের লাইফটা দেখে আমাদেরও কিন্তু খুব ফ্যাসিনেটিং লাগে এবং অবাক লাগে যে তারা কিভাবে
এই প্রতিকূল পরিস্থিতির মধ্যে দিয়েও ক্যাম্প করে টেন্ট করে এই বিভিন্ন জায়গাগুলোতে তারা তাদের ভেড়া নিয়ে যায় এবং সেখানে তাদের প্রতিপালন করে। মানে বঞ্জারা লাইফ যেটাকে আমরা বলি, অ্যাকচুয়ালি তারাই কিন্তু আসল বঞ্জারা। প্যাসেঞ্জার যোগ হলো, নিয়ে গ্রাম থেকে জাস্ট আমাদের সাথে এলেন। এইভাবে চলতে চলতে কিন্তু আমাদের একটা অদ্ভুত জিনিস আমরা খেয়াল করি যে প্রত্যন্ত গ্রামগুলোর জন্য এই ধরনের গাড়ির সার্ভিস কিন্তু খুবই প্রয়োজনীয়। মানে এরা বেসিক্যালি এই সার্ভিসগুলো হচ্ছে এই গ্রামের লোকেদের লাইফ লাইন, নাহলে এরা যে কমিউট করবে তার কোনো রাস্তা কিন্তু এখানে নেই। ছোট্ট একটা গ্রামের শহর বা টাউন যাই বলুন, নাচনি, এটাও একটা ইম্পর্টেন্ট জাংশন বেসিক্যালি। যখন আপনারা মুন্সিয়ারির দিকে যাবেন, আগেও বলেছি এখনও বলছি, এই ছোট ছোট গ্রামগুলো নাচনি মার্কেট, হ্যাঁ নাচনি মার্কেট দিয়ে আমরা ক্রস করছি। আর এই ছোট ছোট গ্রামগুলো বেসিক্যালি খুবই সিগনিফিক্যান্ট হয়, কারণ এই গ্রামের মধ্যে ছোট ছোট গল্প থাকে সবসময় লুকিয়ে, এবং এই অসাধারণ দৃশ্য দেখার অনুভবও কিন্তু অন্যরকম এই ছোট ছোট গ্রামগুলো থেকে। দেখুন হঠাৎ করে নদীটা কিন্তু তার কালার চেঞ্জ করেছে। আগে নদীর যে জলটা ছিল, রামগঙ্গা নদীর, সেই জলটা কিন্তু অন্য কালার ছিল, এখন দেখুন ব্লুইশ দেখাচ্ছে। এটা হচ্ছে নাচনি, এটা ওই ফুটহিলসের মধ্যেই, মানে ভ্যালির নিচের দিকটাই পড়ে, যেরকম আমরা থালে ছিলাম। কালার চেঞ্জ করছে দেখুন, হঠাৎ করে খুবই গ্রিন হয়ে গেল পাহাড়গুলো। আমরা এখন নাচনিতে, এবং নাচনিতে একটা ছোট ব্রেক নিচ্ছি, কারণ আমাদের যিনি গাড়িওয়ালা আছেন উনি কিছু প্যাসেঞ্জার হয়তো এখান থেকে এক্সপেক্ট করছেন, এবং কিছু লোকাল জিনিসপত্র উনি মুন্সিয়ারি মানে সাপ্লাই পৌঁছানোর জন্য উনি ওয়েট করছেন। কিছু সাপ্লাই উনি মুন্সিয়ারিতে নিয়ে যাবেন। আর এই ছোট ছোট মানে কি বলবো, এই হিল টাউনগুলো, এই সকালবেলার মুহূর্তগুলো কিন্তু অদ্ভুত আর কি, বিচিত্র। একে বলে মিউচুয়াল কোঅপারেশন। এ ওকে হেল্প করে, ও ওকে হেল্প করে। এখানে ড্রাইভাররা সবাই সবাইকে কিন্তু হেল্প করে চলে। এইভাবেই কিন্তু কমিট করতে হয় এই ধরনের রিমোট জায়গাগুলোর জন্য। মানে সাপ্লাই পৌঁছানো এবং লোকাল লোকেদের এসেনশিয়াল জিনিসপত্র পৌঁছানোর জন্য এই ড্রাইভারের নেটওয়ার্কটা খুব ইম্পর্টেন্ট, যেটা আমি বলতে চাইছি তখন থেকে। रामगंगा यहाँ से टनकपुर जाएगा। टनकपुर से कहाँ मिलता है आपको नहीं पता ना? टनकपुर ये पंचेश्वर में मिलता है। पंचाचोट, पंचेश्वर। আচ্ছা, আরেকটা জিনিস আপনাদের বলি, এখন রাস্তায় আমার কাছে নেটওয়ার্ক নেই, কিন্তু আপনারা চিন্তা করবেন না, মুন্সিয়ারি কিন্তু ওয়েল ইকুইপড উইথ অল নেটওয়ার্ক ফ্যাসিলিটিস। যে কোনো ধরনের নেটওয়ার্ক আপনি পাবেন, এয়ারটেল, ভোডাফোন, জিও আছে। তো জিও, এয়ারটেল, ভোডাফোন সমস্ত নেটওয়ার্কই কিন্তু মুন্সিয়ারিতে পাওয়া যায়। আপনাদের সকলকে একটা ভাইটাল ইনফরমেশন দিই, যদি আপনারা মুন্সিয়ারির দিকে এসে কখনো গাড়ির প্রয়োজন মনে করেন, ওনার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। উনি লোকাল গাড়ি প্রোভাইড করেন। 7500135216 আপনারা এসে এখানে ওনাকে কন্ট্যাক্ট করতে পারেন। উনি লোকাল ড্রাইভার, উনি বুকিংও গাড়ি চালান। এই লোকাল গাড়িগুলোতে ট্রাভেল করার একটা অভিজ্ঞতা হয় যে আমরা লোকালদের সাথে ট্রাভেল করতে পারি, এবং এই রাস্তাটা আমরা কিন্তু লোকালদের সাথে ট্রাভেল করব, তাদের সাথে গল্প করে, তাদের সাথে কথা বলে। আপনি ধরুন, আমরা জেনারেলি যেটা করি সেটা হচ্ছে গাড়ি বুক করে নিয়ে আমরা ফ্যামিলির সাথে আসি, বা অনেক সময় আমরা এই ধরনের লোকাল ট্রান্সপোর্টে ইউজ করি যারা ব্যাকপ্যাকিং করি, বা এরকম আমরা যেরকম একজন দুজন আসি, তখন আমাদের বুকিংয়ের কস্ট বাঁচানোর জন্য আমরা ডেফিনেটলি এই ধরনের গাড়িগুলোকে ইউজ করি। কিন্তু একটা জিনিস আপনারা খেয়াল করে দেখবেন যে এই ধরনের গাড়িগুলোতে আসার একটা মজা হচ্ছে যে লোকালদের সঙ্গে ইন্টারাক্ট করা। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আমাদের সঙ্গে যারা আছে বেসিক্যালি এরা কিন্তু সব এই লোকাল গ্রামের লোকজন। আমাদের সময়টা কিন্তু খুব একটা খারাপ কাটছে না, বিশেষ করে আমাদের ড্রাইভার সাহেবের সাথে আমরা গল্প করে এবং লোকালদের সাথে যেতে যেতে আমাদের সময়টাও কিন্তু কীভাবে কেটে যাচ্ছে আমরা নিজেরাও বুঝতে পারছি না। আরেকটা ছোট্ট গ্রাম ক্রস করছি কিন্তু, তার নাম হচ্ছে তেজম। আর আমি দেখছি এখানে কত সুন্দর গ্রামের মহিলারা সকালে কিন্তু খেতে তাদের দৈনন্দিন কাজকর্ম করছে। নন্দা দেবী বেস ক্যাম্পের যেমন মিলাম গ্লেশিয়ারে ট্রেক হয়, মিলাম গ্লেশিয়ার হচ্ছে
বুড়িগঙ্গা রিভারের উৎসস্থল, সেরকম রামনি গ্লেশিয়ারের কিন্তু নামি গ্লেশিয়ার কিন্তু হচ্ছে রামগঙ্গা রিভারের উৎসস্থল। তা আমরা যাই হোক, ইনি হাও আই মিন যেভাবে আমি বলি, আমরা কিন্তু এই দুটো নদীর উৎসস্থলের দিকেই চলেছি। মুন্সিয়ারি থেকে এই ট্রেকগুলো হয়, আর জেনারেলি আমরা এই ধরনের ট্রেকের জন্যই এখানে আসি। আর আমাদের হ্যাঁ জি, इसको ये हीरामणि ग्लेशियर भी बोलते हैं। हीरामणि ग्लेशियर, हाँ हाँ नामी ग्लेशियर भी बोलते हैं, हीरामणि ग्लेशियर, राइट राइट, अभी मुझे याद आया। তো আপনাদের ইনফরমেশনের জন্য বলি, এই যে নদীটা দেখছেন নিচে, এই নদীটার নাম হচ্ছে রামগঙ্গা নদী। আর এই রামগঙ্গা নদীর উৎসস্থল হচ্ছে হীরামণি গ্লেশিয়ার। অনেকে আবার নামিক গ্লেশিয়ার ট্রেক বলেও চেনেন, কারণ ওখানে নামিক একটা গ্রাম রয়েছে। এটা দেখে বুঝতেই পারছেন যে আমাদের বাঙালিরা কত আবেগপ্রবণ এবং কতটা ভ্রমণ পিপাসু, যে এখানকার প্রপার্টিগুলো বাংলায় তাদের বোর্ড লিখে রেখেছে বাঙালিদের জন্য। কোকর সিং ব্যান্ড। এখন আমরা এই জাংশনে হচ্ছে বেসিক্যালি এটাও বাগেশ্বরকে কানেক্ট করছে। দেখুন এখান থেকে এই রাস্তাটা দিয়েও বাগেশ্বর যাওয়া যায়। 70 কিলোমিটার এখান থেকে বাগেশ্বর। সামা বলে একটা জায়গা আছে যেটা 28 কিলোমিটার। মুন্সিয়ারে আমরা এদিকে চলে যাচ্ছি 48 কিলোমিটার। আর এই রাস্তা দিয়ে গেলে বৃথি ওয়াটারফলও পাওয়া যায়। गांव कौन सा हुआ? ये तो कोकर सिंह बैंड हुआ। कोकर सिंह में। आप कहाँ के रहने वाले? आज मैं पार गाँव में रहता हूँ। पार गाँव? अच्छा, क्या उम्र हो गई आपका दादाजी? हम 80 तक पहुँचे हैं। 80 तक पहुँचे हो? अभी भी फिट हो? बढ़िया बढ़िया। अच्छा लगा मिलके। आपका शुभ नाम? कुंवर सिंह। हाँ, कुंवर सिंह मेहता। আচ্ছা, এই একটা ছোট্ট দেখুন রেস্ট হাউস দেখাচ্ছি, মানে রেস্টিং প্লেস। তো এই ধরনের জায়গায় আপনি এরকম রেস্টিং প্লেসগুলো পাবেন। এদের কিন্তু টয়লেটও থাকে, এই যে দেখুন পরিষ্কার পরিচ্ছন্ন টয়লেট থাকে, এবং আপনারা এসে এখানে বসে একটু এত সুন্দর জায়গায় বসে একটু লাঞ্চ ডিনার করলেন, বা যেই পরিস্থিতিতে এলেন একটু চা কফি খেলেন, ম্যাগি খেলেন। এখানে এরা কিন্তু উনুনে রান্না করে, কাঠে রান্না করে। তো এখানকার খাবার যদি খান আপনারা, আমি এশিওর করতে পারি ওর টেস্ট কিন্তু কমপ্লিটলি ডিফারেন্ট হয়। Bought the guava from the local market, and he's a local villager. He requested him to have one, and I don't think he is that happy right now. He's like very happy. This particular berry is called turuchu in local language or local dialect. You call it in Kumauli dialect. He is helping me to show the berry here, which is basically they call it. They use it as a medicine also, as a medicinal purpose. They use it. It's called turuchu. ये तो बुखार नहीं आता है, ये दवा का काम होता है। अच्छा अच्छा, दिखाओ। टेस्ट वाला बहुत खट्टा हुआ है। बहुत खट्टा है। खट्टा तो होगा। ओके, ये अब इसी टाइम ही मिलता है ना? हाँ, ये चीज़ है। इसी टाइम मिलता है। आपको बहुत बहुत धन्यवाद। लेट मी शो यू द तुरुचु हेयर। It's a kind of a special berry. Basically they use it for when they get kind of get feverish. They use these berries, you know. Let me show you guys. It's a local medicine, you know. And let me try how it is. It's quite tangy basically. But it's very tasty. It has a very different flavor. Amazing. It's tangy, but it tastes बहुत अच्छा। इसका अलग है, ये कुछ डिफरेंट टाइप का है इसका। हाँ वो होता है, ये यही लगता है इसका खटाई बनाते हैं ना हम लोग। खटाई। ये ज्वार में होता है, ये इधर चट्टानों में होता है। और ये ऊपर के एरिया में मिलता है कि और कहीं मिलता है? और भी ऊपर मिलता है हाइट वाले इलाके में। এই বেরির একটা দেখুন বৈশিষ্ট্য দেখাচ্ছি। এই বেরিটা বেসিক্যালি কিন্তু নিজা বললেন যে এই বেরিটা কিন্তু গাছের ডালের মধ্যেই হচ্ছে।
পাতার সাথে কিন্তু যোগ নেই। এটাও কিন্তু একটা বৈশিষ্ট্য এই বেরিটা। আমার হাতে কিন্তু এখন সি বাকথ্রন বেরি আছে, আর এই সি বাকথ্রন বেরি আমি পেয়েছিলাম হচ্ছে নুব্রা ভ্যালিতে। মানে আমি যখন দুর্ভোগ থেকে সিয়াচেন গ্লেশিয়ার থেকে নেমে দুর্ভোগ হয়ে বংইয়ংয়ের দিকে যাচ্ছিলাম, তখন এখানে ওই জায়গাতে আমি আপনার ভিডিওতে দেখিয়েছিলাম। আমার যদি অপটিমাইজ ট্রাভেলের ইংলিশ চ্যানেলটা আপনারা দেখেন, ওখানে দুর্ভোগ বংইয়ংসো যাওয়ার সময়, বংইয়ং লেক যাওয়ার সময় দুর্ভোগে আমি এই গাছটা পেয়েছিলাম। এটা কিন্তু একই বেরি, যদিও এখানে ভাষাটা আলাদা। আর অদ্ভুত ব্যাপার হচ্ছে যে ভাষার আলাদা হওয়ার জন্য মানে একটু মুশকিল হলো আমার এটা কানেক্ট করার জন্য। মানে আমি সময় নিলাম ভাবতে যে এটা কি সেটাই, আর সত্যিই দেখছি এটা হচ্ছে সেই সি বাকথর্ন বেরি, একদম একই রকম। আপনারা যারা আমার লাদাখ সিরিজ দেখবেন ইংলিশ ভার্সনে, তারা কিন্তু এই সি বাকথর্ন বেরির গাছ দেখতে পাবেন, এবং সি বাকথর্ন বেরির যে বাই প্রোডাক্টসগুলো হয় সেগুলো দেখতে পাবেন। So Mehru Falls is on my back, and right now I don't know, you can see from here. I'll show you up close once I reach the Birthi waterfall. I can see far away. Yeah, so Birthi waterfall, as you can see from here, from Puli village, it is visible. It's on the top of the mountain. This is the Birthi waterfall, which is always a famous one. Birthi waterfall. আমি একটু জুম করছি, এখান থেকে একটু দেখা যাচ্ছে হালকা। আমরা এটাকে ক্রস করে কিন্তু মুন্সিয়ারি যাব। আমার একদম সামনে কিন্তু বিরথি ওয়াটারফল দেখাচ্ছি, এরপরে একটু গাড়ি থেকে নেবে। দেখুন এই বর্ষার সময় এই ওয়াটারফলগুলো কিরকমভাবে হতে থাকে দেখুন, একদম মনে হচ্ছে যেন প্রকৃতির এক অদ্ভুত রূপ। Right now we are in front of Birthi waterfall, and in the time of monsoon, the end part of monsoon, you can see the waterfall is gorging right now. You can see from the top the water is coming down and it's hitting on the rock and creating a magical environment here. And it's always a special, to witness such waterfall in this time of the year. So stay tuned. See you on Munsiyari. এই বঞ্জারার লাইফের কথা বলছিলাম, এরাই কিন্তু এই পাহাড়ের ওপর থেকে বিভিন্ন জায়গায়, এই আমি দেখালাম ভেড়াগুলো, এরা কিন্তু বিভিন্ন জায়গায় ট্রাভেল করে। একটু আগে আপনাদেরকে বলছিলাম বঞ্জারার লাইফ। উই আর জাস্ট নাও ক্রসিং গায়ত্রী মন্দির, মিলাম ইন। যদিও আমার প্রেফারেবল টাইম কিন্তু সবসময় এই সময়টাই থাকে, কারণ আমি সবুজ পাহাড় এবং মেঘ দেখতে খুব পছন্দ করি। আপনারা জানাতে পারেন আপনাদের মতামত, আপনারা কোন সময় আসতে পছন্দ করবেন, কার কি পছন্দ। আপনাদের যদি ব্যক্তিগত কিছু পছন্দ থাকে আপনারা জানাতে পারেন আমাকে, নিচে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে পারেন। মুন্সিয়ারিতে থাকারও অনেক অপশনস রয়েছে, এখন অনেক ডেভেলপ হয়ে গেছে আগের থেকে। আর এটা মুন্সিয়ারি হচ্ছে ট্যাক্সি স্ট্যান্ড, গাড়ি একদম প্যাকড, এবং আমরা মুন্সিয়ারি থেকে দরকোট ভিলেজের দিকে যাচ্ছি। আর দরকোট ভিলেজের একটা স্পেশাল ব্যাপার আছে, আমি এখন বলবো না, আপনারা গিয়ে দেখবেন কেন যাচ্ছি, কেন এত দূর থেকে এসে দরকোট যাচ্ছি। এটা একটা আমি এখন সিক্রেটই রাখছি, আর কিছুক্ষণের মধ্যে আমি রিভিল করব। আবার এই লোকাল ট্রান্সপোর্ট, এবং এখান থেকে দরকোট कितना टाइम लगेगा दरकोट जाने में? 10-15 मिनट? हाँ 15 मिनट्स। सो सी यू इन दरकोट।